আমি মরুভূমির সেই বালিকণা, যাকে স্পর্শ করলে হাত ফেটে যায় রক্তে, যার গায়ে লেগে থাকে সময়ের শুকনো ঘাম আর চোখের নোনা জলের দাগ। চাঁদ এসে বলে, আমি আলো দেব তোমায়, কিন্তু তার আলোই পড়ে যায় আমার রাতের স্বপ্ন। সে জানে না আমার ক্ষতের উপর নুনের ছিটে কিভাবে জ্বালা করে, কিভাবে জ্বলে অন্ধকারে একা। সূর্য তাকায় অবহেলায়, তার তাপে ফাটে আমার হৃদয়ের চামড়া। থামো বলতে গিয়েও গলায় আটকে যায় শব্দ, কারণ মরুভূমিতে কান্নার আওয়াজ পৌঁছায় না কারো কাছে। প্রিয়জন, সে তো দূরের এক গল্পের নায়িকা, যার হাসিতে মিশে থাকে অন্য কোনো নক্ষত্রের আলো। আমি যখন ডাকি সে শুনতে পায় না, আমার ডাক ভেসে যায় বালির ধুলোয়, আমার ভালোবাসা হারিয়ে যায় মরীচিকায়। আকাশের তারা আমার দিকে তাকিয়ে হাসে, মিট মিট করে বলে, তুমি তো শক্তিশালী। কেউ জানে না আমার ভিতরে জমে আছে এক সমুদ্র লবণ, যেই সমুদ্রে ডুবে মরার স্বাধীনতা নেই। মরুভূমির রাতে যখন শিয়ালের ডাক শুনি, মনে হয় ওরাই আমার ফেলে আসা যন্ত্রণাকে কাঁদে। পাথরের নিচে লুকিয়ে থাকা বিছের বিষ যেন আমার মনের কথায় ফিসফিসায়। বেঁচে থাকা এটা কি শাস্তি, নাকি মৃত্যুই দয়াময়? আমার হাতে আছে শুধু ভাঙ্গা আয়না, যেখানে আমি দেখি নিজেকে টুকরো টুকরো। প্রতিটা টুকরোই লেখা আছে এক একটি মিথ্যে গল্প, আর প্রতিটি গল্পের শেষে জমে থাকে এক ফোঁটা রক্ত। যন্ত্রণার শেষ নেই। আমি বালির ঘর বানাই, সেটা ভেঙে যায় হাওয়ায়। আমি লিখি কবিতা, শব্দগুলো খসে পড়ে শুকনো মাটিতে। আমি চিৎকার করি, মরুভূমি গিলে নেই আমার চিৎকার। একটি শিশির বিন্দুর জন্য এত আকুতি, কিন্তু বৃষ্টি আসে না, আসে না। মরুভূমি যদি কাটতে পারত, তাহলে আমার চোখের জলে ভেসে যেত তার বুক। কিন্তু মরুভূমি তো নীরব, আর আমি নীরবতার চেয়েও নীরব।